2 জুন 2023 উড়িষ্যার বালেশ্বর জেলার বাহানাগা বাজার রেলওয়ে স্টেশনের কাছে একটি মালবাহী রেল 12841 করমণ্ডল এক্সপ্রেস এবং 12864 বেঙ্গালুরু হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেসের মধ্যে সংঘর্ষ হয়। করমণ্ডল এক্সপ্রেসটি মেন লাইনের পরিবর্তে লুপ লাইনে প্রবেশ করে এবং লুপ লাইনে থাকা মালগাড়িকে ধাক্কা মারে। উচ্চ গতিতে থাকায় করমণ্ডল এক্সপ্রেসের 21টি বগি লাইনচ্যুত হয়, যার মধ্যে 3টি বগির সঙ্গে বেঙ্গালুরু হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেসের সংঘর্ষ ঘটে। এই দুর্ঘটনায় কমপক্ষে 289 জন মারা যায় এবং 900 জনেরও বেশি আহত হয়, যা এটিকে ইতিহাসের সবচেয়ে মারাত্মক রেল দুর্ঘটনার একটিতে পরিণত করেছে।